তো নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আবার একটা চ্যালেঞ্জ নিয়ে। তো আজকে আমার এই পাশটা ফাঁকা আছে, তো এই দোকানে ফুচকা আমি খাবো, এটা এমনটা কোনোদিনই সম্ভব না। তো আজকে আমার এই পাশে একজন আছে, সে কে আছে? এর অনেকদিন আগে আমার একবার হারিয়েছিল, সেটা হচ্ছে রুমাল রুটিতে আমার হারিয়েছিল। তাই যে তারই প্রতিশোধ নেওয়া হবে, দেখি কতটা কি নিতে পারি। এই পাশে আসছে পমি, এই পাশে আমাদের প্রীতি ভাই। নমস্কার। তো নমস্কার। তো এই প্রীতি ভাইয়ের সাথে হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ। এখানে সব কিছু মেপে মেপে রাখা আছে। ওর কাছে 25টা ফুচকা আছে, আমার কাছে 25টা ফুচকা আছে। আলু বাটিতে মাপা আছে, প্লাস টক জল গ্লাসে মাপা আছে। শুধু এই মানে বাটিগুলো শুধু একটা ওটা বড় আছে আর একটা ছোট আছে, সবটি সেম সেম আছে। তো আজ প্রতিশোধ নেওয়ার দিন, প্রতিশোধ নেওয়ার পালা। আমি আজকে হারবো, এটা আমি জানি, কারণ ও যেভাবে খাবে আমি খেতে পারবো না। সেটা সেম ঘটনা আগের দিনও ছিল। তারপরে খাওয়া যখন স্টার্ট হয় তখনই বুঝতে পারি কতদূর কি হয়েছে। তাই দেখা যাক কত কি হয়। তারপর আমাদের কি মনেটা কি হচ্ছে ফুচকা দেখে? আমি পারবো না, অসম্ভব। কারণ 25টা ফুচকা, এতটা মানে আলু, আবার এতটা জল, কোনো রকম ভাবে সম্ভব না। রুটি ছিল, তাই দলা মোচড়া করে আগের বার খেয়ে নিয়েছিলাম। তো ফুচকা দলা মশলা করে তো খাওয়া যাবে না, কারণ গোটা গোটা খেতে হবে। হ্যাঁ। আর আমাদের পমি ভাই চুল স্ট্রেট করেছে। সামনে পুজো না, একটা ব্যাপার আছে। তো যে যার মতন সাজিয়ে নি, যে যার পয়সার মতন সাজিয়ে নি। আমাদের খেলা শুরু হচ্ছে এখনই। 3 2 1 স্টার্ট হবে তো? হ্যাঁ, আমি বলবো 3 2 1 তারপর স্টার্ট। না আমি 3 বলবো, তুই 1 বল। না, আর ওখানে তো স্টার্ট বলবি। এটা স্টার্ট বললে তখন দেরি হয়ে যাবে। কেন দেরি? স্টার্ট বলে খাওয়া শুরু করবি। ঠিক আছে, হাসিস না ভাই, গলার মধ্যে কিন্তু ফুচকা আছে। একটু জল খেতে পারবো তাহলে? বল। রেডি? তো খেলার একই নিয়ম, আমি 3 2 1 তারপর আমাদের পমি ভাই স্টার্ট বলবে, তারপর খেলা স্টার্ট হবে। তো খেলা স্টার্ট হচ্ছে। রেডি ভাই? 3 2 1 স্টার্ট বল। জলে চলে যাবে কিন্তু ভাই। ভালো। আমাকে একটু হুক্কা করতে পারি এটা? পারলে করতে? কম ফুচকা ছিল মনে। আমার ফুচকা ওই বলছে।
এখন স্নান চালিয়ে নেবো না, টক জল বাকি এখন। তুমি হার মেনে নিয়েছি, আমি পারবো না। হাত তো 2 বলে নিয়ে গেছি। কেন? তোর হাতে সাইলেন্ডার কর। খাবে একটু তাড়াতাড়ি খেতে পারবি তুই। ঝাল রে বাবা। ফুচকা খাবি? দেবো দুটো। এই মশলা খাওয়া যায় না শেষের দিকে, এইটুখানি ভাই এইটুখানি খাওয়া যায় না, দেখ এই মশলা খাওয়া যায় না। হাত মশলাটা দাও তো। আমার ঠোঁটটা পুরো জ্বলছে। তো আগে ভাই হারিয়েছিল, তার প্রতিশোধ আজকে নিয়ে নিয়েছি। আমি প্রথমে বলছিলাম ফুচকাটা আমি খেতে পারবো না, আমি জানতাম পানিশমেন্ট খুব বাজে একটা হতে চলছে আমার সাথে, আমি বুঝতেই পারছি বলে। তো আমরা প্লেট পরিষ্কার করি, পানিশমেন্ট নিয়ে হাজির হচ্ছি। তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি পানিশমেন্ট নিয়ে। তো পানিশমেন্টে কি আছে? পানিশমেন্টে আছে তোমার করলা, উচ্ছে, এটা উচ্ছে, এটা হচ্ছে উচ্ছে। আমি উস্তা বলি, মায়ের কাছে শুনছেন তো উচ্ছে বলি। করলা আরো বড় হয়, যাই হোক। তো আজকে আমাদের টমি ভাই খাবে হচ্ছে গিয়ে, এটা জাস্ট দেখানোর জন্য রেখেছিলাম, যেটা কেটে দেওয়া হয়েছে। এই সব কটা তোকে খেতে হবে? না কি না? আমি খেতে পারবো না। সেদিনকে আলু খাইছিলিস মনে আছে? আলু খাওয়া যায়, উচ্ছেটা খাওয়া যায় না। আমি খাবো কিন্তু একটা খাবো। কি একটা খাবো কি বাকি 3টাও খাবি? না আমি পারবো না ভাই, প্লিজ ভাই, ভাই বলছি বমি করে দিতে পারি আমি যখন তখন। ঠিক আছে একটাই খা, চলে যাস সাইডে জল, তুই একটাই খা। আবে তুই একটাই খা। আমি কোনোদিন খাইনি। আমিও কোনোদিন খাইনি, বাট খেতে হবে। হে ভগবান, খাচ্ছি আমি। হ্যাঁ চিবাবি কিন্তু, মাথা ঘোরাচ্ছে কিরকম। তুই মাথা করে ওষুধ নিয়ে আসবে না, তুই খাবে না। খা, সবাই দেখবে, অনেক টানি মুসু সবাই দেখবে। চিবা ঠিক আছে সাইডে জল খা জল খা। ফেলা ওর সাইড দাও। ওইটু আর একটু বেশি চিনি দাও। চিনি দিলে আর দিতে নুনটা দিবা। আমার হাত পা কাঁপছে, কি বাজে খেতে। পুরো এই দাঁতগুলো আমার তেতো হয়ে গেছে সাইডে। জল খা। তো এরপর যেন কি বলছিলিস, কি লড়বি? আমি লড়তে পারি, আমি খেলতে পারি, কিন্তু এরকম উচ্ছে তেতো আমি খেতে পারবো না। আমি সবকিছু খেতে পারবো। ঠিক আছে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি টমি ভাইকে হারিয়ে খুব খুশি, প্রীতি ভাইকে হারিয়ে খুব খুশি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই, সবাই ভালো থাকবেন। টাটা। টাটা।